ওয়েলকাম টু নুপুরস কিচেন। নুপুরের রান্নাঘরে স্বাগত বন্ধুরা। আজ আমরা বানাবো চিকেনের শোলে কাবাব। তো আমি বোনলেস চিকেন নিয়েছি 300 গ্রাম। তাকে আমি দই মাখিয়ে 3 চামচ বড় চামচের 3 চামচ দই মাখিয়ে রেখেছি প্রায় 1.5 ঘন্টা হলো। এবার আমরা কাবাবের জন্য যে মশলা সেইগুলো সব অ্যারেঞ্জ করছি। তো চলুন, শুকনো কিছু মশলা আমাদের লাগবে যেগুলো আমাকে রোস্ট করতে হবে। তো মশলাগুলো দেখায়। প্রথমে নিয়েছি আমি চানা ডাল, এই বড় চামচের 1 চামচ, কতগুলো এলাচ নিয়েছি, কতগুলো লবঙ্গ নিয়েছি, একটুখানি নাটমেগ মানে জায়ফল নিয়েছি, একটুখানি জয়িত্রী নিয়েছি, একটা বড় এলাচ নিয়েছি, একটুখানি দারচিনি নিয়েছি, এমনি জিরে নিয়েছি 1/4 চামচ, একটু গোলমরিচ নিয়েছি, একটু সামরিচ নিয়েছি, একটু শুকনো লঙ্কা নিয়েছি, একটু সাজিরে নিয়েছি, এটাও 1/4 চামচ, আর ধনে নিয়েছি 1 চামচ। তো এগুলোকে আমি রোস্ট করব। রোস্ট করে তারপর আমি পরবর্তী প্রসিডিওরে যাব। তো চলুন এগুলো রোস্ট করি। চাটুতে আমরা রোস্ট করতে দিয়েছি। রোস্ট হলে এটাকে আমরা ঠান্ডা করে গুঁড়ো করব। এই মশলাটা কাবাব মশলা, এটা হোমমেড, এটাই আমার চামচ 2 লাগবে ওখানে। চলুন, প্রথমে আমি আদা দিই মাংসটাতে, বড় চামচের 1 চামচ। তারপর রসুন দিই, বড় চামচের 1 চামচ। এরপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই 1 চামচ। এরপরে নুন দিই স্বাদ মতন। এরপরে এমনি লঙ্কার গুঁড়ো দিই। তারপরে একটু ক্রিম লাগবে, ক্রিম দিই। এরপরে একটা ডিম দিয়ে দিলাম। আর চিজ লাগবে আমাদের, তবে চিজটা এখন দেব না, এটাকে মেখে আমি বেক করব, তারপর চিজ দেব। আর কাবাব মশলাটা যেটা রোস্ট করলাম আমি, রোস্টেড মশলাটা দিলাম বড় চামচের 1.5 চামচ। তো এটা মিশিয়ে নিয়ে আমি এটা মেখে নিয়েছি। এবার সামান্য চিনি দেবো এতে, এটাকেও মেখে নেব। এবার এটাতে আমি লেবুর জুস দেব। লেবুর জুস দিয়ে মেখে 1/2 ঘন্টা আমি রাখবো। আমাদের চিকেনটা ম্যারিনেটেড হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা 3 হয়ে গেল আমি ম্যারিনেট করে রেখেছি। এবার আমি মাইক্রো ওভেনে এটা বেক করব 180 ডিগ্রিতে 10 মিনিট। পরে আবার চিজ দিয়ে কিছুক্ষণ বেক করব। তো আগে বেক করি এটা মাইক্রো ওভেনে। এটাকে আমি মাইক্রোওয়েভ করলাম 10 মিনিট, প্রায় কুক হয়ে গেছে। এবার এগুলোকে একটু উল্টে দেব, আবার 5 মিনিট দেব, তারপরে মাইক্রোওয়েভ করব 5 মিনিট। তারপর চিজ দিয়ে আমি কনভেকশনে দেব। এবার আমি একটু একটু করে চিজ দিয়ে দেবো এর উপর, দিয়ে আবার মাইক্রো ওভেনে আমি 10 মিনিট বেক করব। কনভেকশন মোডে দেবো এবার আমি। রেডি টু সার্ভ চিকেন শোলে কাবাব।